হাঁচো গাও নাচো যে যেখানে আছো হঠাৎ এসে গেলে হাঁচি নিয়ম মেনে তুমি হাঁচো টিস্যু দিয়ে নাক মুখ ঢাকতে পারো রুমাল দিয়েও সেটা করতে পারো টিস্যু কিংবা রুমাল না পেলে কাছাকাছি কোনোইতে নাক মুখ ঢেকে দাও হাঁচি হঠাৎ এসে গেলে হাঁচি নিয়ম মেনে তুমি হাঁচো মুখ ঢেকে হাঁচো, জীবাণু থেকে বাঁচো।